হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু ডিজিটাল পড়াশোনা একাডেমি। প্রতিদিনের মতন আজকেও সন্ধ্যে 7টায় তোমাদের জন্য চলে এসেছে জেনারেল সায়েন্সের মডেল কোশ্চেন পেপার টেস্ট। এখানে তোমরা সম্পূর্ণরূপে 25 নম্বরের মক টেস্ট দিতে পারছো এবং প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমাদের সঙ্গে থাকছে 15 সেকেন্ডের সময়। আশা করছি এই সময়ের মধ্যে তোমরা নির্দিষ্ট প্রশ্নের উত্তর ঠিক মতন দিতে পারবে এবং 25টা প্রশ্নের উত্তরই সঠিকভাবে করতে পারবে। তাই তোমাদের বলবো, দেখে নাও নিজের প্রস্তুতি এই মক টেস্টের মাধ্যমে। এর পাশাপাশি তোমাদের বলবো, যারা আমাদের সঙ্গে জেনারেল সায়েন্সের প্রস্তুতি করতে চাইছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশন বক্সে যে লিংক দেওয়া আছে তার মাধ্যমে অবশ্যই যুক্ত হয়ে যাও। আজকে আমাদের 20 নম্বর ক্লাস, তাহলে শুরু করা যাক আজকের এই 20 নম্বর ক্লাস। তার প্রথম কোশ্চেন তোমাদের জন্য স্ক্রিনে বলছে, অতি বেগুনি রশ্মি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? অতি বেগুনি রশ্মি বলতে ইউভি রে অর্থাৎ আল্ট্রা ভায়োলেট রে, এটা সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? তাহলে এক্ষেত্রে আমাদের যেটা উত্তর হবে সেটা বলছে এটি একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ। এটা আসলে একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ। শূন্য মাধ্যমের ভেতর দিয়ে যেতে পারে, কারণ তড়িৎচুম্বকীয় তরঙ্গ, আলো হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, আলো কি হচ্ছে শূন্য মাধ্যমের ভেতর দিয়ে যেতে পারছে এবং এটা একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ ইউভি রে, সেই কারণের জন্য কি হচ্ছে এটাও শূন্য মাধ্যমের ভেতর দিয়ে যেতে পারে। দৃশ্যমান আলোর সঙ্গে এর তরঙ্গ দৈর্ঘ্য এবং এর তরঙ্গ দৈর্ঘ্য ছোট হয়, অর্থাৎ দৃশ্যমান আলোক রশ্মি যেটা রয়েছে অর্থাৎ ভিজিবল যে রে গুলো রয়েছে অর্থাৎ লাল, নীল, সবুজ, হলুদ যেগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি, এই আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য তার থেকে এই ইউভি রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য ছোট হয় এবং কম্পাঙ্ক বললে ঠিক তার উল্টো হবে, অর্থাৎ ইউভি রশ্মির কম্পাঙ্ক কিন্তু বেশি হবে ভিজিবল রের তুলনায়। তাহলে আশা করছি তোমরা ইউভি রশ্মি সম্বন্ধে যাবতীয় তথ্য এখান থেকে পেয়ে গেছো। নেক্সট আমরা চলে যাচ্ছি 2 নম্বর কোশ্চেন। বলছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রধান গ্রিনহাউস গ্যাস? তাহলে যে সমস্ত গ্যাসগুলোর কথা বলেছে বা যে সমস্ত কম্পাউন্ড গুলোর কথা বলেছে তার মধ্যে কোনটি প্রধান গ্রিনহাউস গ্যাস? তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন সি, যেখানে বলছে জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড এবং ওজোন, এই তিনটেই হচ্ছে কিন্তু গ্রিনহাউস গ্যাস, অক্সিজেন গ্রিনহাউস গ্যাস নয়। এছাড়া রয়েছে নাইট্রাস অক্সাইড, সেও কিন্তু একটা গ্রিনহাউস গ্যাস। নেক্সট আমরা চলে যাচ্ছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন বলছে, ম্যালেরিয়ার মতন মারাত্মক রোগ কোনটির কারণে হয়ে থাকে? অর্থাৎ ম্যালেরিয়ার রোগ কাদের মাধ্যমে ছড়িয়ে থাকে? যারা সোমবার দিন ক্লাস করোনি তাদের বলবো এই ক্লাসটা করে নাও, ওখানে হিউম্যান ডিজিজ সম্বন্ধে ডিটেইলসে পড়ানো হয়েছে। তাহলে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে প্রোটোজোয়া। ম্যালেরিয়া রোগের যে জীবাণু প্লাজমোডিয়াম, সেটাকে কিন্তু এই প্রোটোজোয়া, সেটা এক ধরনের প্রোটোজোয়া, এটাকে পরিবহন করছে কে? অ্যানাফিলিস মশা, কি অর্থাৎ স্ত্রী অ্যানাফিলিস মশা কিন্তু ম্যালেরিয়া রোগের জীবাণুটা পরিবহন করছে। নেক্সট আমরা চলে যাচ্ছি 4 নম্বর কোশ্চেন। বলছে, টোনোপ্লাস্ট কোনটিকে বলা হয়? অর্থাৎ আমাদের শরীরে তো অনেক অঙ্গ আছে, সেই প্রত্যেকটা অঙ্গের একটা করে আবরণ থাকে, কোন অঙ্গের আবরণকে আমরা টোনোপ্লাস্ট বলে থাকি? তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের যে কোষ রয়েছে তার ভেতর যে ভ্যাকুম বা কোষ গহ্বর থাকে, সেই কোষ গহ্বরের বাইরের যে আবরণ রয়েছে সেটাকে টোনোপ্লাস্ট বলা হয়। নেক্সট আমরা চলে যাচ্ছি 5 নম্বরে। নিম্নলিখিত কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বনের উদাহরণ? তাহলে একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, আগে আমাদের জানতে হবে হাইড্রোকার্বন কখন সম্পৃক্ত কখন অসম্পৃক্ত হয়, সেটা আগে আমাদের জেনে নিতে হবে। তাহলে এক্ষেত্রে আগে আমরা জেনে নিই যে, তোমাদেরকে আরো একটা কথা বলে রাখি, তোমরা যদি অর্গানিক কেমিস্ট্রির উপর একটা ক্লাস করতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লেখো। তোমাদের যদি বেশি সংখ্যক লোক কমেন্ট করো তাহলে অবশ্যই আমি অর্গানিক কেমিস্ট্রির উপর একদম ডিটেলস ক্লাস, তার সঙ্গে PYQ দিয়ে একটা ক্লাস করিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আগে আমরা বুঝে নিই কোনটা সম্পৃক্ত হাইড্রোকার্বন আর কোনটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। যখন কোনো হাইড্রোকার্বন সিঙ্গেল বন্ডেড হয়, অর্থাৎ যে হাইড্রোকার্বনের মধ্যে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকে, সেইগুলোকে আমরা বলি সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর কোনো হাইড্রোকার্বনের মধ্যে যদি কার্বন কার্বন ডবল বন্ড এবং কার্বন কার্বন যদি ট্রিপল বন্ড থাকে, তাহলে সেগুলোকে আমরা বলে থাকি কি, যে সেগুলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে স্যাচুরেটেড হাইড্রোকার্বন হচ্ছে সিঙ্গেল বন্ড থাকলে, আনস্যাচুরেটেড বা অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলবো ডবল বন্ড বা ট্রিপল বন্ড যদি থাকে।
এবার এখানে আমাদের যে জিনিসগুলো দিয়েছে তার মধ্যে যদি ইথেন দেখি, আমরা নাম দেখে বলতে পারবো। তার জন্য আমাদেরকে আইইউপিএসসি নোমেনক্লেচার বলে একটা জিনিস আছে, যার মাধ্যমে অর্গানিক কম্পাউন্ডের নামকরণ করতে পারি। সেই নামকরণটা যদি আমরা শিখতে পারি তাহলে সেখান থেকে আমরা সহজে বলে দিতে পারবো কোনটা সম্পৃক্ত কোনটা অসম্পৃক্ত। এখানে ইথেন আছে, অর্থাৎ মিথেনের দাদা, সে হচ্ছে ইথেন। তো ওই ইথেন এখানে যেহেতু এন আছে, এন মিনস হচ্ছে সিঙ্গেল বন্ডকে বোঝাচ্ছে, অর্থাৎ এখানে একটা কার্বন কার্বন এরম বন্ড আছে। অর্থাৎ যদি ইথেনের সংকেত আমরা লিখি তাহলে সেটা হয়ে যাবে CH3 CH3, এটা হচ্ছে আমাদের ইথেনের সংকেত হয়ে যাবে। ইথিন, তার মানে এখানে আছে লাস্টে ইন, ইন মানে হচ্ছে সে ডবল বন্ড ক্যারি করছে, অর্থাৎ ইথিনের ক্ষেত্রে যে সংকেতটা হবে সেটা হচ্ছে CH2 ডবল বন্ড CH2। আর ইথাইন, অর্থাৎ এখানে আইন আছে, আইন, আইন যেটার মধ্যে থাকবে সেটার মধ্যে ক্যারি করছে ট্রিপল বন্ড, অর্থাৎ এখানে যেটা আছে এইরকম হচ্ছে ইথাইন, তার হচ্ছে সংকেত। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই দুটো কম্পাউন্ড অর্থাৎ ইথিন আর ইথাইন, এই দুটোর মধ্যে ডবল বন্ড আর ট্রিপল বন্ড রয়েছে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি, এই দুটো আনস্যাচুরেটেড, তাহলে স্যাচুরেটেড হয়ে যাচ্ছে কোনটা, ইথেন, যার মধ্যে সিঙ্গেল বন্ড অবস্থান করছে। তাহলে সহজ কথায় তোমরা মনে রাখবে যে যদি এন থাকে লাস্টে তাহলে তার মধ্যে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকবে, ওখানে কোনো কার্বন কার্বন ডাবল বন্ড থাকবে না। যদি ইন থাকে লাস্টে তাহলে সেক্ষেত্রে মনে রাখবে কার্বন কার্বন ডবল বন্ড আছে। আর যদি লাস্টে আইন থাকে তাহলে জানবে সেক্ষেত্রে কার্বন কার্বন ট্রিপল বন্ড অবস্থান করছে কম্পাউন্ডের মধ্যে। তা দেখেই তোমরা সম্পৃক্ত অসম্পৃক্ত সেটাকে কিন্তু বিশ্লেষণ করতে পারবে। নেক্সট আমরা চলে যাচ্ছি পরের কোশ্চেনে। বলছে সোডা লাইম নিম্নের কোন দুটি পদার্থের মিশ্রণে তৈরি হয়, অর্থাৎ সোডা লাইম তৈরি করতে নিম্নের কোন দুটো মিশ্রণের মানে কোন দুটো যৌগের বা কম্পাউন্ডের মিশ্রণের প্রয়োজন হয়। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে দেখে নাও। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। অবশ্যই আমি বারবার সংকেতগুলো লিখি কারণ সংকেতগুলো পরীক্ষায় আসে। সোডিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এদের যে মিশ্রণ তাকেই আমরা বলে থাকি সোডা লাইম। নেক্সট আবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে কিন্তু পলিচুনও বলা হয়ে থাকে। নেক্সট আমরা চলে যাচ্ছি পরের কোশ্চেন। বলছে নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি পতঙ্গ নয়, বা প্রশ্নটা এইভাবেও তোমাদের দিতে পারে যে নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি অঙ্গুর সন্ধিপদ প্রাণী কিন্তু সে পতঙ্গ নয়, বা সে হচ্ছে অর্থোপোডা বাট ইনসেক্ট নয়। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে মাকড়সা। মাছি, মশা এবং ছারপোকা এরা প্রত্যেকে পতঙ্গ, এবং এখানে যে চারটে নাম দেওয়া রয়েছে মাকড়সা, মশা, মাছি, ছারপোকা, এরা প্রত্যেকেই কিন্তু সন্ধিপদ পর্বের প্রাণী। বাট মাকড়সা সন্ধিপদ পর্বের প্রাণী হলেও এ কিন্তু পতঙ্গ একে আমরা বলতে পারি না, কারণ পতঙ্গের বৈশিষ্ট্য এর মধ্যে নেই, মাকড়সার কোনো পুঞ্জাক্ষী থাকে না, সেই কারণে আমরা বলতে পারি না। একটা কারণ বলে দিলাম, তো এরকমই অনেক কারণ আছে। নেক্সট আমরা চলে যাচ্ছি 8 নম্বর কোশ্চেন। বিএমডি এই পরীক্ষাটি কোন রোগের ক্ষেত্রে করা হয়? এটা জানতে গেলে বিএমডি কোন পরীক্ষা, তাহলে আগে আমাদের বিএমডির ফুল ফর্মটা জানতে হবে। তো বিএমডির ফুল ফর্ম হচ্ছে বোন মেটেরিয়াল ডেনসিটি, অর্থাৎ আমাদের হাড় যে সমস্ত কম্পাউন্ড দিয়ে তৈরি হয় তাদের ঘনত্ব, সেটাই হচ্ছে পরীক্ষা করা হয় বিএমডি টেস্টের মাধ্যমে, বোন মেটেরিয়াল ডেনসিটি। তাহলে এটা আমাদের এখানে যে রোগগুলো রয়েছে তার মধ্যে একমাত্র অস্টিওপোরোসিস, যেটা হচ্ছে কি হাড় সংক্রান্ত রোগ, সেটা হচ্ছে অস্টিওপোরোসিস। তাহলে হাড় সংক্রান্ত রোগের ক্ষেত্রেই আমরা বোন মেটেরিয়াল ডেনসিটি টেস্ট করব, তাই জন্য অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে যাচ্ছি 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেন আমাদের আছে বিশ্বের মধ্যে প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন কোনটি? তাহলে ওয়ার্ল্ডে ফার্স্ট তৈরি করা উদ্ভিদ হরমোন এবং কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছে যেহেতু আবিষ্কৃত, সেটা হচ্ছে কি হবে, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 2,4-D যেটা আছে সেইটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর, যেটা হচ্ছে কিন্তু প্রাকৃতিক ভাবে তৈরি নয়, এটা একটা কৃত্রিম ভাবে তৈরি প্রথম উদ্ভিজ্জ হরমোন। আর অক্সিন হচ্ছে উদ্ভিদের একটা প্রাকৃতিক হরমোন। টেরিডোফাইটা উদ্ভিদের কোনটি অনুপস্থিত থাকে? তাহলে টেরিডোফাইটা যে উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদের মধ্যে আমরা কোনটা দেখতে পাই না? তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর যেটা হয়ে যাবে টেরিডোফাইটার উপস্থিত থাকে না, সেটা হচ্ছে ফুল, কারণ এটা একটা অপুষ্পক উদ্ভিদ, সেই কারণে টেরিডোফাইটার কোনো ফুল হয় না, কিন্তু কাণ্ড, পাতা, মূল এই অংশগুলো উপস্থিত থাকে।
ক্যাসিটেরাইট নিম্নের কোন ধাতুর আকরিক? তাহলে ক্যাসিটেরাইট নিম্নের কোন ধাতুর আকরিক, অর্থাৎ ক্যাসিটেরাইট থেকে আমরা কোন ধাতুকে বের করতে পারি বা লাভ করি? তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে টিন। টিনের একটা আকরিকের নাম হচ্ছে ক্যাসিটেরাইট। ইস্ট এক ধরনের, তাহলে ইস্ট এক ধরনের কি প্রাণী সেটা আমাদের এখানে জানতে চেয়েছে। তাহলে ইস্টটা হচ্ছে ছত্রাক, ইস্ট আছে, মাশরুম রয়েছে, এরা প্রত্যেকে কি ছত্রাক পর্বের অন্তর্গত। এবার ছত্রাক যদি হয় তাহলে ছত্রাকের কি বৈশিষ্ট্য আছে? তাহলে ছত্রাক কি হয়? এককোষী ইউক্যারিওটিক হয়। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক হয়ে গেল এককোষী ইউক্যারিওটিক হচ্ছে ইস্ট এই ধরনের প্রাণী। নেক্সট, নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি পুষ্টিমৌলের অভাবজনিত রোগ? অর্থাৎ পুষ্টিমৌল অর্থাৎ প্রোটিন, তারপর ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন এই জাতীয় জিনিসগুলো, এইগুলোর অভাবের জন্য যে রোগগুলো হয় তা সেই ধরনের রোগ কোনটা? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কোয়াশিওরকর, যেটা আমাদের প্রোটিন জাতীয় খাদ্যের অভাবের কারণে কিন্তু এই কোয়াশিওরকর রোগটি হয়ে থাকে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, বলছে বেশিরভাগ ধাতব অক্সাইডের প্রকৃতি কি হয়? তাহলে ধাতব অক্সাইডের প্রকৃতি যেমন তোমরা বলবে, তার পাশাপাশি তোমরা অবশ্যই আমাকে আরেকটা প্রশ্নের উত্তর যেটা কমেন্ট করে জানাবে, সেটা হচ্ছে অধাতব অক্সাইড তাদের প্রকৃতি কি রূপ হয়? তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে ধাতব অক্সাইড তাদের প্রকৃতি কিন্তু ক্ষারীয় প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড, এটা হচ্ছে বেসিক ইন নেচার। ঠিক আছে, তারপর হচ্ছে Na2O, এরা প্রত্যেকে কিন্তু ধাতব অক্সাইড, তাই এরা কিন্তু ক্ষারীয় প্রকৃতির অক্সাইড। তারপর একটা বলে দিচ্ছে এখানে ZnO, জিঙ্ক অক্সাইড, এটা কিন্তু একটা উভধর্মী অক্সাইড। এবার আমাকে বলতে হবে, যেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, সেটা হচ্ছে নন মেটালিকদের যে অক্সাইড হয় সেগুলো কি প্রকৃতির হয়। নেক্সট আমরা চলে যাচ্ছি 15 নম্বর কোশ্চেনে, বলছে একটি পরমাণু যার 3টি প্রোটন এবং 4টি নিউট্রন আছে, পরমাণুটির যোজ্যতা কত হবে? তো এটা বের করতে গেলে পারে আমাদের বেসিক্যালি যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রোটন সংখ্যাটার দিকে আমাদের তাকাতে হবে। 4টি নিউটন সংখ্যা আছে, এটা আমাদের জানার কোনো দরকার নেই, প্রয়োজন নেই। মনে করো যে কম্পাউন্ডটার কথা বলছে সেটা ধরো এ, যার 3খানা প্রোটন রয়েছে। ঠিক আছে, তাহলে 3খানা প্রোটন থাকলে তার পরমাণু ক্রমাঙ্ক 3। এর মধ্যে কটা ইলেকট্রন থাকবে? অবশ্যই উত্তর আসা উচিত 3খানা ইলেকট্রন থাকবে এর মধ্যে। তাহলে 3টে যদি ইলেকট্রন থাকে একটা পরমাণুর মধ্যে, তাহলে কেন্দ্রকের মধ্যে কি রয়েছে? প্রোটন রয়েছে 3টে, নিউট্রন রয়েছে কটা? 4টে। তাহলে তার বাইরে যে প্রথম কক্ষপথ হবে তার মধ্যে কটা ইলেকট্রন থাকতে পারে? 2টো ইলেকট্রন থাকতে পারে, অবভিয়াসলি 2টো ইলেকট্রন হয়ে গেল। তারপর যে কক্ষপথটা আসবে তার মধ্যে কোনটা যাবে? লাস্ট 3 নম্বর যেটা ইলেকট্রন সেটা চলে যাবে এই কক্ষপথে। এবার এই যে পরমাণুটা এ যে পরমাণুটা, এই পরমাণুটা যদি একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে, তাহলে এর নিয়ারেস্ট যে নিষ্ক্রিয় গ্যাস রয়েছে হিলিয়াম, তার মতন ইলেকট্রন বিন্যাস লাভ করছে, যার বাইরে 2টো ইলেকট্রন থাকে। তাহলে হিলিয়ামের যদি ইলেকট্রন বিন্যাস লাভ করতে পারে তাহলে তার স্টেবিলিটি বেড়ে যাবে। তা সেই কারণে এ চাইবে কি একটা ইলেকট্রন ছেড়ে দিতে। তাই যেহেতু একটা ইলেকট্রনে ছেড়ে দিতে চায়, তাই জন্য এর যোজ্যতা হয়ে যাচ্ছে কত? 1। এলইডি লাইটে কোন নীতির ওপর কাজ করে? তাহলে এলইডি লাইট কোন নীতির ওপর কাজ করে? তো এলইডি এই লাইট, এই এলইডির ফুল ফর্ম কি? অবশ্যই পরীক্ষা এটা কিন্তু কোশ্চেন আছে। এলইডির ফুল ফর্ম হচ্ছে লাইট এমিটিং ডায়োড। যারা জানো না অবশ্যই নোট ডাউন করে রাখো, লাইট এমিটিং ডায়োড বলা হয় কিন্তু এলইডির ফুল ফর্ম। তো এই এলইডি লাইট যে নীতির ওপর কাজ করে সেটা হচ্ছে ইলেকট্রোলুমিনেন্স। ইলেকট্রোলুমিনেন্স এই নীতির উপর ভিত্তি করে কিন্তু এলইডি লাইট কাজ করে। নেক্সট আমরা চলে আসছি 17 নম্বর কোশ্চেন, বলছে 1 মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড অণুর মধ্যে কত মোল হাইড্রোজেন পরমাণু উপস্থিত থাকবে? তাহলে 1 মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এক্ষেত্রে আমাদের কি বলেছি তোমাদের, এই জন্য আমি বারবার সবকিছু সংকেত লিখে দিই, তার কারণ এখানে আমাদের এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত জানতে হবে, তা না হলে আমরা করতে পারবো না। তাহলে 1 মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হয় হচ্ছে AlOH হোল থ্রাইস, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত। তাহলে 1 মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত যদি এটা হয়, এর মধ্যে অ্যালুমিনিয়াম কটা থাকে? অ্যালুমিনিয়াম থাকে হচ্ছে 1 মোল, কারণ একটা থাকে মানে 1 মোল থাকে। অ্যালুমিনিয়াম পরমাণুর কথা বললাম,
অক্সিজেন পরমাণু কটা থাকে, এখানে কত আছে 3, তাহলে এক থাকে কত 3 মোল থাকে। 1 মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে 3 মোল অক্সিজেন পরমাণু থাকে এবং হাইড্রোজেন পরমাণু কটা থাকে 3 মোল। দেখতেই পাচ্ছ সংকেত থেকে আমরা বিশ্লেষণ করে লিখতে পারছি ও হচ্ছে 3টে, অক্সিজেন হচ্ছে 3টে। তাহলে প্রত্যেকটা যা লিখলাম প্রত্যেকটাই লিখলাম হচ্ছে পরমাণুর সংখ্যা, ঠিক আছে, পরমাণুর সংখ্যা। আর ওইটা কি ছিল 1 মোল, এটা হচ্ছে অণুর সংখ্যা ছিল, ঠিক আছে। এবার কেন 1 মোল অণু সমান এটা হলে 1 মোল পরমাণু সমান এগুলো হয়, তার জন্য মোল কনসেপ্টের উপর একটা ক্লাস করানো রয়েছে ডেডিকেটিভ, সেই ক্লাসটাই তোমরা অবশ্যই দেখো, তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। সিবেসিয়াস গ্রন্থি উৎপন্ন করে, তাহলে সিবেসিয়াস গ্রন্থি এগুলোর মধ্যে কোনটা উৎপাদন করে, সিবেসিয়াস গ্রন্থি থেকে কোন জিনিসটা উৎপন্ন হয়, তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে সেবাম। সেবাম এই জিনিসটা উৎপন্ন হয় কিন্তু এই সিবেসিয়াস গ্রন্থি থেকে। নেক্সট আমরা চলে যাচ্ছি 19 নম্বর কোশ্চেন, বলছে কাঁচের ভিতর দিয়ে আলোর গতিবেগ কত হয়, তাহলে ইন জেনারেল শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত হয় সেটার উত্তর তোমরা কতজন জানো, যে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত হয়। তাহলে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ হয় 3 × 10⁸ মিটার পার সেকেন্ড, আর কাঁচের মধ্যে বেগটা হয়ে যায় 2 × 10⁸ মিটার পার সেকেন্ড। নেক্সট আমরা চলে যাচ্ছি 20 নম্বর কোশ্চেনে, বলছে কোন ধরনের রক্তের গ্রুপে 2 ধরনের অ্যান্টিবডি উপস্থিত থাকে, তাহলে অ্যান্টিবডি উপস্থিত থাকে, অ্যান্টিবডি কি আছে, একটাকে বলা হয় আলফা, একটাকে বলা হয় বিটা। তো আলফা এবং বিটা এই উভয় ধরনের অ্যান্টিবডি উপস্থিত থাকে ও শ্রেণীর যে বা ও গ্রুপের যে রক্ত রয়েছে তার মধ্যে এই আলফা এবং বিটা অ্যান্টিবডি উভয়ই উপস্থিত থাকে। এই ও গ্রুপের মধ্যে কোনো অ্যান্টিজেন যারা অর্থাৎ এ এবং বি দুটো অ্যান্টিজেন থাকে রক্তের মধ্যে, অ্যান্টিজেন হিসাবে এ এবং বি অ্যান্টিজেন থাকে আর আলফা বিটা অ্যান্টিবডি থাকে। ও গ্রুপের রক্তের মধ্যে আলফা বিটা অ্যান্টিবডি উভয় উপস্থিত থাকে, বাট অ্যান্টিজেন কোনো উপস্থিত থাকে না, এই জন্য ওকে বলা হয় সর্বজনীন দাতা। এবার এ বি কে সর্বজনীন গ্রাহিতা এই জন্যই বলা হয়ে থাকে, এ বি গ্রুপের রক্তের মধ্যে এই অ্যান্টিজেন হিসাবে এ এবং বি দুটোই উপস্থিত থাকে, কিন্তু কোনো আলফা বিটা যে অ্যান্টিবডি এরা কেউ উপস্থিত থাকে না। এবং এ গ্রুপের রক্তের মধ্যে এ অ্যান্টিজেন থাকে এবং তার সঙ্গে বিটা অ্যান্টিবডি থাকে, এবং বি গ্রুপের যে রক্ত তার মধ্যে হচ্ছে বি অ্যান্টিজেন থাকে আর অ্যান্টিবডি হিসাবে কিন্তু আলফা উপস্থিত থাকে। তো এই বিষয়গুলো তোমরা মনে রাখবে এবং এর ওপর ব্লাডের ওপর একটা ক্লাস করানো রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা আরো ডিটেলসে দেখে নিতে পারো। কে প্রথম পেনিসিলিন থেকে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন, তাহলে পেনিসিলিন থেকে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন সেই বিজ্ঞানীটির নাম জানতে চেয়েছে। তো পেনিসিলিন থেকে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করা বিজ্ঞানী হলেন বিজ্ঞানী ফ্লেমিং, তিনি প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। নেক্সট, KClO3 থেকে অক্সিজেন উৎপাদনের জন্য কোন অনুঘটক ব্যবহার করা হয়ে থাকে, অনুঘটকের কাজ কি, কোনো বিক্রিয়ার রেট বৃদ্ধি করা অথবা কোনো বিক্রিয়ার রেটকে কমিয়ে দেওয়া, তার বাইরে অনুঘটকের কোনো কাজ বা ভূমিকা থাকে না। তা KClO3 থেকে অক্সিজেন উৎপাদনের জন্য আমরা যে অনুঘটকটা ইউজ করে থাকি সেটা হচ্ছে MnO2। এই MnO2 অনুঘটক কি করে, KClO3 থেকে অক্সিজেন উৎপাদনের বেগ বৃদ্ধি করতে পারে, সেই কারণে MnO2 কে আমরা বলে থাকি পজিটিভ ক্যাটালিস্ট বা ধনাত্মক অনুঘটক। একটি 10 ওহম রোধ বিশিষ্ট তারকে 10টি সমান টুকরে কেটে নিয়ে সমান্তরাল সমবায়ে যদি যুক্ত করা হয় তাহলে সমগ্র তারের তুল্য রোধ কত হবে, সমগ্র তার না, সমগ্র সমবায়টার তুল্য রোধ কত হবে। তো উত্তর তোমরা সকলে দেখে নিয়েছো। এবার প্রশ্ন হলো, আমি একটা যে কনসেপ্টের উপর এটা কাজ করবে সেটা আমরা একটু দেখে নিই। মনে করো এই তারটা রয়েছে যার রোধ হচ্ছে 10 ওহম,
এই তারটাকে আমরা 10খানা টুকরো করছি। দশখানা টুকরে কেটে নিয়েছি, একদম প্রত্যেকটা টুকরোই সমান, তাহলে প্রত্যেকটা 10খানা সমান টুকরে কেটে নিয়েছি। তাহলে এই তারটাকে যদি 10খানা, সরি এখানে আমরা ধরে নিচ্ছি আর দিয়ে করি, তাহলে আরো সুবিধা হবে বুঝতে, তাহলে জেনারেল তোমরা করতে পারবে। তারটার রোধ যদি আর ওহম হয়, তাহলে এটাকে যদি 10খানা টুকরে কাটা হয়, তাহলে এক একটা টুকরের রোধ কত হবে? তাহলে এক একটা টুকরের রোধ হবে R/10, কারণ মোট রোধ ছিল আর, তার 10/1 হয়ে যাবে প্রত্যেকটা টুকরের রোধ, তাহলে একটা টুকরের রোধ হয়ে গেল কত? এত ওহম। তো এবার আমার যদি, এবার বলছে এরকম ভাবে ওই 10খানা যে টুকরো রোধ পেলাম প্রত্যেকটাকে আমরা সমান্তরাল সমবায়ে যুক্ত করব, শ্রেণীতে নয়, সমান্তরাল সমবায়ে যুক্ত করতে হবে। তাহলে প্রত্যেকটাকে যদি সমান্তরাল সমবায়ে আমাদের যুক্ত করতে হয়, তাহলে পারে সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কি হয়? 1/R ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, সেটা ইজিক্যাল টু আমরা লিখতে পারি কি 1/R1 প্লাস 1/R2 প্লাস 1/R3 প্লাস ডট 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 করে আমরা কত দূর পর্যন্ত যাব? 1/R10 এই পর্যন্ত যাব। ঠিক, যদি এটা হয়, এবার প্রত্যেকটা জায়গায় আমরা যদি আর এর মান বসিয়ে দিই, তাহলে আমাদের আর এর মান কি আসছে? 1/R/10 প্লাস 1/R/10, ঠিক আছে, প্লাস এইভাবে করতে করতে একদম 10 নম্বর পর্যন্ত লিখবো 1/R/10, এরকম লিখবো। তাহলে এখান থেকে আমরা যদি লিখি, এটাকে যদি ঘুরিয়ে লেখা হয়, তাহলে উল্টো লিখলে কি হয়ে যাবে? 10 উপরে উঠে যাবে আর নিচে থাকবে, তাই তো? এইভাবে যেতে থাকবে, ঘুরিয়ে লিখলে এটা হয়, এইভাবে চলবে। তো এখান থেকে আমরা কি পাচ্ছি? 10খানা আছে এরকম 10 পর্যন্ত, তাহলে এরকম যদি 10খানা থাকে, তাহলে আমরা 10/R যদি কমন নিই, তাহলে আমরা কত পাবো? তার সঙ্গে 10খানা গুণ করতে হবে, কারণ 10খানা তো আছে, একটা একটা করে যোগ করলে কত হবে? 10খানা হবে, তাহলে টোটাল 10খানা। তাহলে আমরা টোটাল যেটা পাচ্ছি সেটা হচ্ছে 100/R আসছে আমাদের 1 তুল্য রোধ। তাহলে তুল্য রোধের মান অর্থাৎ ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, তার মান কত আসছে আমাদের? R/100 এটা আসছে। এইভাবে যদি 10খানা রোধকে যুক্ত করা হয়, তাহলে সেই ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের মান আসবে এটা। এবার আমাদের যেটা বের করতে দিয়েছে এই অঙ্কে, সেইটা করার জন্য আমরা কি করব? আর এর জায়গায় মানটা কত বলেছে? 10 ওহম বাই 100, তাহলে কাটাকাটি যদি করা হয় আসবে 0.1 ওহম। তাহলে আমাদের উত্তর হয়ে গেছে অপশন বি। কি জন্য হয়েছে? আশা করছি বিষয়টা তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট আমরা চলে যাচ্ছি 24 নম্বর কোশ্চেন। বলছে একটি 40 গ্রাম ভরের বুলেটকে 3 কেজি ভরের বন্দুক থেকে ফায়ার করা হলে বুলেটটির গতিবেগ 180 মিটার পার সেকেন্ড হয়, তাহলে বন্দুকটির প্রতিঘাত বেগ নির্ণয় করো। একদম ছবি দিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি প্রতিঘাত বেগ কি করে নির্ণয় করতে হয়। তো প্রতিঘাত বেগ নির্ণয় করতে গেলে পারে আমরা জানি ভরবেগের সংরক্ষণ সূত্রকে এখানে একটু কাজে লাগাতে হবে, আমি একটু থিওরি থেকেই বলছি। তো বন্দুকের ভর যদি স্মল এম হয় আর বন্দুকের বেগ যদি স্মল ভি হয়, এবং সরি ভুল হয়ে গেল, গুলির বা বুলেটের ভর স্মল এম, বেগ হচ্ছে স্মল ভি, আর বন্দুকের ভর হচ্ছে ক্যাপিটাল এম আর বেগ হচ্ছে ক্যাপিটাল ভি। এবার ভরবেগের সংরক্ষণ সূত্র বলছে যখন গুলি ফায়ার করা হয়নি তার আগে তাদের ভরবেগ পরিবর্তন কত ছিল? 0 ছিল, কারণ দুটোই স্থির অবস্থায় ছিল। তা যখন গুলি ফায়ার করা হলো তারপরেও তাদের ভরবেগ কত হবে? 0 হবে। তাহলে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে লিখতে পারি এটা ইজিক্যাল টু 0, কারণ আগে 0 ছিল, এখনো 0 থাকবে। তো এটা ইজিক্যাল টু যদি 0 হয়, আমরা লিখতে পারি এম ভি ইজিক্যাল টু মাইনাস স্মল এম স্মল ভি। তো ক্যাপিটাল এম ইজিক্যাল টু আমরা লিখতে পারি মাইনাস স্মল এম স্মল ভি ডিভাইডেড বাই হচ্ছে আমাদের আমরা কি বের করব? প্রতিঘাত বেগ বের করব। তাহলে আমরা ভি ইজিক্যাল টু বের করব বাই হচ্ছে ক্যাপিটাল এম। তো এবার এখানে আমরা প্রত্যেকটার মান বের পেয়ে গেছি। আমরা জানি এখানে মাইনাসটা মাইনাস চলে এলো। এম এর মান কত বলেছে? 40 গ্রাম। তাহলে আমরা এসআই পদ্ধতিতে করছি, মানে আমাদেরকে সেটাকে নিয়ে যেতে হবে কিসে? কেজিতে। তাহলে 40/1000, কেন হাজার লিখলাম? বোঝা গেছে, গ্রাম থেকে কেজিতে কনভার্ট করলাম, ইনটু বেগ কত দিয়েছে? 180 পার সেকেন্ড, নিচে এটা ভর কত আছে? 3 কেজি, এই আছে।
তাহলে এখান থেকে যদি আমরা 3 দিয়ে এটাকে কাটি তাহলে আসবে কত 6, আর শূন্য একটা শূন্য কেটে গেল, এই একটা শূন্য এই একটা শূন্য কেটে গেল, 4 দিয়ে কাটছি না, 4 6 24 করে দিলাম, তাহলে -24/10 আসছে, সেখান থেকে লিখতে পারি -2.4 এত মিটার পার সেকেন্ড। তাহলে এই মাইনাস সাইনটা কি বোঝাচ্ছে? মাইনাস সাইনটা বোঝাচ্ছে গুলি যদি সামনের দিকে এগোয় বন্দুক পেছন দিকে আসবে। তাহলে আমাদের উত্তর হয়ে গেছে -2.4 মিটার পার সেকেন্ড। আশা করছি বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তাদের জন্য সাজেশনস যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই যে বন্দুকের প্রতিঘাত বেগ নির্ণয়ের যে ফর্মুলা, সেটা নিউটনের গতিসূত্র যে ক্লাস করিয়েছি তার মধ্যে করানো আছে, একদম ছবি দিয়ে তোমরা সেই ক্লাসটা দেখে নাও। আশা করছি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আমরা চলে আসছি 25 নম্বর কোশ্চেনে, এবং সেই সঙ্গে সঙ্গে এটা হচ্ছে আজকের ক্লাসের আমাদের শেষ কোশ্চেন। তো এখানে আমাদের বলছে LH ও FSH এই হরমোন দুটি সাধারণভাবে কি নামে পরিচিত? FSH হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন, আর LH হচ্ছে লিউটিনাইজিং হরমোন। তো লিউটিনাইজিং হরমোন অ্যান্ড ফলিকল স্টিমুলেটিং হরমোন, এই হরমোন দুটো যে হরমোন নামে পরিচিত তাদেরকে বলা হয় গোনাডোট্রপিক হরমোন। গোনাডোট্রপিক হরমোন নামে পরিচিত হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন অ্যান্ড লিউটিনাইজিং হরমোন, এরা গোনাডোট্রপিক হরমোন নামে পরিচিত। তাহলে এই ছিল আজকের ক্লাসের আমাদের 25টা কোশ্চেন। আশা করছি তোমরা সকলের বেশিরভাগ স্টুডেন্টই 25টা কোশ্চেনের মধ্যে 25টা কোশ্চেনেরই সঠিক উত্তর করতে পেরেছো। যারা করতে পারোনি তারা নেক্সট দিন চেষ্টা করো, আশা করছি তোমরা অবশ্যই 25টা কোশ্চেন করতে পারবে। এবং যাদের জেনারেল সায়েন্স নিয়ে এখনো সমস্যা রয়েছে তাদেরকে অবশ্যই বলবো সকাল 9টার ধামাকা ব্যাচ যেটা চলছে সেটাতে জয়েন করো এবং নিয়মিত ক্লাসটা করতে থাকো, তোমাদের সেই সমস্যাগুলো সমাধান হবে। এবং রেগুলারলি তোমরা সন্ধ্যে 7টার সময় এই ক্লাসে মক টেস্ট হিসাবে এই মডেল কোশ্চেন পেপারটা সলভ করতে থাকো। এর পাশাপাশি আমাদের চ্যানেলে অলরেডি যে সমস্ত ক্লাসগুলো করানো হয়ে গেছে তার লিস্ট এখানে রয়েছে, এগুলো তোমরা প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। তার পাশাপাশি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ক্লাসের লিংক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা ক্লাস করতে পারবে। এবং আজকের ক্লাসে যে প্রশ্নগুলো তোমাদের কাছে রাখা হয়েছে সেগুলোর উত্তর তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। এছাড়া বলবো, যদি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, এবং এইভাবে প্রতিদিন নিয়মিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে ক্লাস করার জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তাহলে নির্দিষ্ট ক্লাস নির্দিষ্ট সময় তোমাদের কাছে আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ক্লাসের নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এবং তার পাশাপাশি বলবো যে দেখা হচ্ছে আগামীকাল সকাল 9টার ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের পড়াশোনাটাকে গুরুত্ব দিয়ে করতে থাকো। সকলের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সকালে। ততক্ষণ পর্যন্ত সকলকে গুড বাই, গুড নাইট।